नमस्कार दर्शक बंधु आमी दासुपुजमा ब्लॉग्स तुम्हारे सामने हाजिर आशा करछी तुम्हारा प्रत्येके भालो आछो सुस्थ आछो तुम्हारे मंगल कामना करे आमी आमार भिडियोटा शुरू करछी। देखो भिडियोटा देखले तुम्हारे उपकारी हबे एवं मंगल हबे। आज के आमी बोलबो जबा फुल सम्बन्धे। टपिकटा हलो जबा फुलेर टोटका आर जबा फुलेर उपकारिता। जबा फुलेर तो उपकारिता असीम एवं ए जबा फुल मायेर प्रिय फुल तुम्हारा सकले ही जानो। जाइहोक ए जबा फुल की काजे की भावे की रकम भावे व्यवहार करा उचित एवं उचित नय कोन काजटा जबा फुल दिए करा उचित नय एगुलो तुम्हारे जानाबो। प्रथमे बोलबो जबा गाच प्रत्येके अनेक रकमेर अनेक रकम जबा हय। लंका जबाटा किन्तु आजकल देखा जाए ना। एई जबाटा जदि बाड़ीते बसाते पारो खुबी भालो हबे। जबा तो अनेक रकमेर हय हलुद चंदन सादा लाल गोलापी अनेक रकमेर जबा हय। सब जबाई भालो सब जबाई मायेर प्रिय किन्तु लंका जबाटा खुबी भालो मंगल बाड़ीते जबाटा बसाओ तोमरा। जबा तोमादेर किछुटा आमि गुण बोलबो। जबा फुल तुमि देखो जे कोनो तोमार एकटा बाड़ी कोनो खराब किछु होयेछे जबा फुल दिए जदि तुमि टोटका करो ताहले सेई तोमार अशुभ शक्तिटा केटे जाच्छे। तुम तो बुझते ही पारबे तुम्हार बाड़ीते एकोन समस्त रकमेर अशुभ शक्ति ढुकछे अनेकगुलो कारणेई बोझा जाए। बाड़ीते सब समय अशांति होच्छे झगड़ाझाटी होच्छे टाका पैसा टानाटानी सब समय एकटा नानान रकमेर चिंता। तारपरे तुम्हार बाच्चा काच्चा पढ़ाशुना करछे ना एमन एकटा समय आसे सब समय जने ना कोनो कोनो समय ताहले तुम्हार बाड़ीते केउ किछु खराब करेछे सेई अशुभ शक्तिटा ताड़ानोर जन्ने ओई लंका जबाटा तोमरा संग्रह करो। कोथा थेके संग्रह करबे आमि तो बोलते पारबो ना ओटा साधारणत एखन देखा जाय ना। आगे किन्तु बने जंगले खूब देखा जेत। एई जबाटा पाँचटा जबा निये भोरबेला एकटा प्रदीप जेले चौमाथा रास्ताय तुमि जदि ओई लंका जबा दिए प्रदीप जालिए धूप दिए जालिए नमस्कार करे तोमार अशुभ शक्ति सब केटे जाक बोले मायेर उद्देश्ये बोले आसो। केउ तखन थाकबे ना एमन समय अवश्यई शुद्ध कापड़ पड़े ताहले जानबे तोमार किन्तु समस्त अशुभ शक्ति चले जाच्छे। अवश्यई बारटा शनिवार मंगलवार होतेई हबे अन्य कोनो बार ना। स्नान करते पारले तो खुबी भालो। स्नान जदि ना करते पारो काचा कापड़ पड़ो गंगार जल छेटाओ छिटिए ओई रकम पाँचटा जबा निये गिये प्रदीप जेले धूप जेले एकटा माटिर मध्ये धूपटाते माने एमनि बसबे ना एकटा माटि गोल करे निये गिये गंगा माटिटा होले बेशी भालो हय। गंगा माटि निये गिये धूप जेले ओखाने दिये যে আমার বাড়ির এই অশুভ শক্তিগুলো তুমি বিনাশ করো। যে করছে তার থেকে আমার বাড়িতে দৃষ্টিটা দূরে রাখো। এইভাবে অশুভ শক্তি টোটকা এইভাবে টোটকা করলে অশুভ শক্তি কেটে যায়। আর জবা ফুল তো তোমাদের বলেই দিচ্ছি অনেক উপকারে লাগে। আজকাল তো এই জবা ফুলে ফুটিয়েও অনেকে জলটা খেলে দেখবে শরীরে অনেক রকম রোগ সেরে যায়। আর ওই জবা ফুলের একটা উপকারিতা দেখো ওটা তো আছেই টোটকা আর উপকারিতা হচ্ছে ওই জবা ফুলের একটা আঠা আঠা ভাব যাদের মাথায় টাক আছে তারা ওই টাকে ঘষে ঘষে লাগিয়ে দাও দেখো দু তিন মাসের মধ্যে। তবে হ্যাঁ বয়স্কদের নয় অবশ্যই দেখবে আজকালকার অনেক বাচ্চা বয়স থেকে এই 20-22 বছর বয়স থেকেই টাক পড়তে শুরু করেছে। অনেকের এটা ফ্যামিলি হেরিডিটি আছে
অনেকের আবার হয়তো হঠাৎ কোনো কারণে টাকটা পড়ে যাচ্ছে। ওই জবা ফুলের আঠাটা রেগুলার নিয়মিত দুবার করে লাগাও, এতে ঠান্ডাও লাগবে না কিছু না। আর একটা জিনিস লাগালেও ভালো হয়, অ্যালোভেরার রস। অ্যালোভেরার রসটা তো, অ্যালোভেরা তো সকলেই জানে খুবই উপকার। যাই হোক, সেরকম জবা ফুলের রসটাও ওইভাবে মাথায় লাগাও, দেখো ভীষণ উপকার পাবে এবং তাকে চুল গজাবেই গজাবে। আর এই জবা ফুল নিষেধ একটাই বলবো, কাকে দেবে না, কোন ঠাকুরকে দেবে না। মা কালী তো পছন্দ করে, সবাই জানো মা কালী, বুদ্ধিদাতা গণেশ, মা লক্ষ্মীকেও দেয়া যায়, মা শারদা সরস্বতী ঠাকুরকে কখনো দেবে না, মহাদেবকেও কখনো দেবে না। জবা ফুল মানে মহাদেবের সঙ্গে জবা ফুলের খাপ খায় না, তাই জবা ফুল কখনো মহাদেবকে দেবে না। ভীষণ রুষ্ট হয়ে যান জবা ফুল দেখলে উনি, বা জবা ফুল দিলে। তাই নিষেধ এটাই বলবো, কখনো মহাদেবকে এই জবা ফুলটা দিয়ে পুজো করুন। প্রতিদিন সকালবেলা এই জবা ফুল তিনটে বা পাঁচটা বা সাতটা নিয়ে যদি প্রতিদিন সূর্য দেবতাকে মানে নবগ্রহস্তম মানে পাঠ করো, সূর্যদেবের দিকে মুখ করে নবগ্রহস্তম যদি পাঠ করো ওই পাঁচটা বা সাতটা জবা ফুল আর বেলপাতা নিয়ে, তোমার প্রতি তুষ্ট হবেই হবে। কোন রকম পাথরও পড়তে হবে না, গাছগাছাড়িও পড়তে হবে না, তোমার শনির দৃষ্টি, রাহুর দৃষ্টি, কেতুর দৃষ্টি, সমস্ত দৃষ্টি তোমার ঘুচে যাবে, চলে যাবে, সমস্ত কিছু শুভ হবে। রেগুলার স্নান করে করতে পারলে তো ভালোই, স্নান করে যদি নাও করতে পারো, শুদ্ধ কাপড় পরে গঙ্গার জল ছিটিয়ে রেগুলার তুমি ওই শনিদেবতাকে জবা ফুল দিয়ে, জবা ফুলের কত উপকারিতা, এই জবা ফুলে সমস্ত রকমের দোষ কেটে যায়। নবগ্রহ তোস্তম তো পাঠ করবেই, আর মন্ত্র পড়ে সূর্যদেবকে নমস্কার করবে, সূর্যের দিকে তাকিয়ে দেখবে তোমার কিরকম মানে মানে সামনাসামনি ফল পাবে। এই ফলের কোনো মানে তুলনা হয় না, এতটাই ভালো হবে। বড় ঠাকুর তো ভীষণ খুশি হবে, পবনপুত্র হনুমানজি, শ্রীরামচন্দ্র সকলেই ভীষণ তুষ্ট হবেন এই জবা ফুল দিয়ে পুজো করলে, আর গ্রহরাজও ভীষণ তুষ্ট হবে, পবনপুত্র হনুমানও জবা ফুল দিয়ে পুজো করলে ভীষণ তুষ্ট হবেন। তাই জবা ফুল তোমাদের বলবো অনেক উপকারে লাগে, শুধু নিষেধ মহাদেবের মন্দিরে, মহাদেবের মাথায় চড়িও না জবা ফুলটা, আর সরস্বতীর পায়েও চড়িও না জবা ফুলটা। জবা ফুল ভীষণ উপকারে লাগে, ভীষণভাবে গৌরাজও পছন্দ করে। ওই সূর্যদেবকে প্রণাম করো যদি, তোমার দেখো কিভাবে তোমার বাড়িতে উন্নতি হচ্ছে। অনেকেই এই পাথর পড়ো, ওই পাথর পড়ো, এই সেই পাথর পড়ো, এই গাছগাছালি পড়ো, তাহলে তোমার এই দশা থেকে তুমি মুক্ত হবে। এই মঙ্গল দশা, এই যেটা বলা হয় এই যাদের আছে মাঙ্গলিক দশা, মাঙ্গলিক দশা কাটাতে হবে, কাটাতে হবে পুরোহিতাতে, এত এত টাকা লাগে, এই মাঙ্গলিক দশা কাটাতেও কিন্তু এই গৌরাজ আর এই সূর্যদেবকে নবগ্রহস্তম পাঠ করে প্রণাম করে ওই জবা ফুলটা প্রতিদিন ওনার উদ্দেশ্যে চড়াও, দেখো মাঙ্গলিক দশাও কেটে যাবে, অনেক গ্রহের দশা কেটে যাবে। তাহলে জবা ফুল সম্বন্ধে তোমাদের আজকে বললাম, টোটকাও বললাম, উপকারিতাও বললাম, তোমরা এগুলো মাথায় রাখো এবং করো। লঙ্কা জবা আনতে পারলে খুবই লাভ হবে, না হলে এইসব জবা দিয়েই করো, আর গ্রহরাজকে এমনি জবা দিয়েই করো, লঙ্কা জবা না, লঙ্কা জবা দিয়ে শুধু টোটকাটা করো, ঠিক আছে। নমস্কার, বিদায়, আজকের মতো এখানেই ইতি। তোমরা অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, ভিডিওটা পুরো দেখো, ভালো লাগলে কমেন্ট করো, কিছু জানার ইচ্ছা হলে।